এটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট আমাদের পেজে। আর কালারগুলো দেখেন কি সুন্দর কালার। সিনিয়াপুর বেবির জন্য এটা আমরা গিফট পাঠাচ্ছি আমাদের পেজ থেকে। এইটা হচ্ছে যে কালারটা আছে, এটা হচ্ছে দুটো জেন্ডারের সাথেই যাবে, মানে বেবি বয় অ্যান্ড বেবি গার্ল দুজনেই পড়তে পারবে। আসসালামু আলাইকুম, আমি সাজিদা সাজেস্টরি থেকে আজকে খুব সুন্দর একটা হ্যান্ডমেড প্রোডাক্ট নিয়ে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা এয়ার ক্যাপ, কালারফুল রেইনবো কালারের এয়ার ক্যাপ, আর একটা হচ্ছে মাফলার। এটা হচ্ছে আপনার রেইনবো মাফলার। নিচে কি সুন্দর একটা ক্লাউড মেঘ, মানে হচ্ছে ক্লাউড, একটা স্মাইলি ফেস আছে, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে ক্লাউড স্টাইলে দেওয়া হয়েছে। রেড, অরেঞ্জ, ইয়েলো, স্কাই ব্লু, দেন হচ্ছে পেস্ট কালার, গ্রিন কালার, ডার্ক ব্লু কালার, মানে কি সুন্দর 7-8টা কালার মিলিয়ে হচ্ছে এই রেইনবো মাফলারটা মেক করা হয়েছে। এটা হচ্ছে 1 ইয়ার বেবির জন্য মেক করা হয়েছে। আমাদের একজন সিনিয়াপুর বেবির জন্য এটা আমরা গিফট পাঠাচ্ছি আমাদের পেজ থেকে। সো আপনারা যারা এরকম গিফট পারপাস অর্ডার করতে চাচ্ছেন, মানে গিফট পারপাস দিতে চাচ্ছেন আপনাদের রিলেটিভস বা ফ্রেন্ডস বা আপনার নিজের বেবির জন্য, আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু কালারটা বলে দিতে পারেন যে কি কি কালারের রেইনবো কালার চাচ্ছেন আপনারা। ক্রচেটের কাজ, এটা কোনো নিটিং প্রোডাক্ট না। আর এখানে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো করে, মানে এখানে হচ্ছে আইস অ্যান্ড লিপস দেওয়া হয়েছে। খুবই কিন্তু কিউট একটা মাফলার এটা। এটার যে উইথটা আছে, উইথ হচ্ছে 4.5 ইঞ্চি, আর যে লেন্থ আছে এই লেন্থ হচ্ছে আপনার 45 ইঞ্চের লেন্থ এটা। সো এটা কিন্তু একটা 1 ইয়ার বেবির জন্য পারফেক্ট সাইজ, মাফলারের পারফেক্ট সাইজ এটা। আর এটা যে এয়ার ক্যাপটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে কালারফুল এয়ার ক্যাপটা, খুব সুন্দর। ডার্ক থেকে হচ্ছে লাইট কালারে যাচ্ছে, আবার হচ্ছে লাইট কালার থেকে ডার্ক কালার যাচ্ছে। খুব সুন্দর করে কিন্তু এই রেইনবো ক্যাপটা মেক করা হয়েছে। উপরের পার্টটা একটা পমপম ইউজ করা হয়েছে, মানে পমপমের একটা রেড কালারের পমপম লাগিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আপনার কান টুপি যেটাকে বলে, মানে কানের দুই পাশে যেটা থাকবে, এটা হচ্ছে কান টুপি। সো খুবই কিউট একটা এয়ার ক্যাপ, এটা একটা খুবই কিউট এয়ার ক্যাপ, মানে কি বলবো, অসাধারণ একটা এয়ার ক্যাপ এটা। এই টাইপের কালারফুল জিনিস আপনারা যদি পছন্দ করেন, আর বেবিরা কিন্তু অলওয়েজ কালারফুল জিনিসই পছন্দ, মানে কালারফুল থাকলে কিন্তু তারা খুব পছন্দ করে। রেইনবো কালার এটা কিন্তু বাচ্চাদের অনেক ফেভারিট একটা কালার। এইটার কিন্তু খুব সুন্দর, কোনো জেন্ডারের কিন্তু ডিফারেন্স নাই এটা। আপনারা বয়দের জন্য অর্ডার করতে পারেন বা গার্লসদের জন্য অর্ডার করতে পারেন। এটা কিন্তু কালার মানে ডিফারেন্স নেই যে আপনারা শুধু গার্লসদেরকে পড়াতে পারবেন বা বয়েজদেরকে পড়াতে পারবেন, না, এটা কিন্তু বোথ পড়তে পারবে। সো এটা হচ্ছে একটা গিফট যাচ্ছে, এই যে কিউট একটা গিফট। এটা হচ্ছে কম্বো সেট কাইন্ড অফ। আপনারা হচ্ছে ক্যাপ অ্যান্ড হচ্ছে মাফলার, এটা হচ্ছে কম্বো সেট। সো এই কম্বো সেটটা যদি অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু এখন অর্ডার নিচ্ছি, প্রি অর্ডার নিচ্ছি। আর আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে 50% অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স বুকিং করতে হবে। অ্যান্ড আপনাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে। আর মিনিমাম আমাদের 7 to 10 ডেজ লাগবে। 7 to 10 ডেজ হচ্ছে এই মাফলার আর টুপি এরকম সেট যদি নিতে চান সেই ক্ষেত্রে। আর যদি সোয়েটার হয় সেক্ষেত্রে 15 ডেজ মিনিমাম লাগবে। সো হাতের টাইম নিয়ে আমাদেরকে অর্ডারটা করে ফেলবেন। আর এত সুন্দর সুন্দর জিনিস, এত সফট এটা কিন্তু কালার ফেড হবে না, খুব সফট। আর এটা কিন্তু আপনার বাচ্চাদের ইচিং প্রবলেম হবে না, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি উল আমরা ইউজ করেছি। তো কোনো বাচ্চাদের ইচিং প্রবলেম হবে না। খুবই সুন্দর একটা ডিজাইনার মাফলার আর খুব সুন্দর একটা ইয়ার ক্যাপ। অর্ডার করতে চাইলে এখনই আমাদের পেজে যোগাযোগ করুন, ইনবক্স করে ফেলেন। আর খুব সুন্দর এই সুন্দর সুন্দর এয়ার ক্যাপ আর হচ্ছে আপনারা মাফলার অর্ডার করে ফেলতে পারেন। আমাদের পেজে আরও স্যাম্পল পিকচার আছে, ওগুলোও আপনারা অর্ডার করতে পারেন, ওখান থেকে অর্ডার করতে পারেন, কারণ আমরা এক্স্যাক্টলি সেম অ্যাজ পিকচার আমরা মেক করে দেই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টের আমাদের খুব দরকার আছে। আচ্ছা, এই কালারটার উপরে একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে এমন একটা কালার যে এত কালার কম্বিনেশন, এমন একটা কালার যে আপনারা বোথ গার্লস অ্যান্ড বয়েজ পড়াতে পারবেন, মানে বেবি বয় বেবি গার্ল বোথ পড়তে পারবে। এটা কোনো প্রবলেম হবে না, তাদের এমন কোনো ডিফারেন্স নেই যে আপনারা শুধু গার্লস বা বয়েজদেরকেই পড়াতে পারবেন, বেবি বয় পড়বে না হলে বেবি গার্ল পড়বে না, আপনারা বোথ এটা পড়াতে পারবেন। আর আপনারা অবশ্যই কালার কাস্টম করতে পারবেন। আপনার যদি এই কালারগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে আপনাদের কালার যেগুলো পছন্দ বা যেটা আপনারা চাচ্ছেন ওই কালারগুলো বলে দিতে পারেন, ওই কালারের কম্বিনেশন আমরা দিতে পারবো।
আপনারা যদি সলিড কালারে এক কালারে চান, সাপোজ আপনার এই কালারফুল পছন্দ হচ্ছে না, জাস্ট আপনারা স্কাই ব্লু চাচ্ছেন বা ইয়েলো কালার চাচ্ছেন, সেটাও আমরা করে দিতে পারবো, সেটাও কোনো সমস্যা নেই। আপনাদের যেরকম মন চাচ্ছে কাস্টম করে নিতে পারেন, আমাদের কাস্টম করার একটা অপশান আছে। সো আপনারা যে কালার চাবেন না কেন আমি কালারটা দিতে পারবো আমরা। আর আপনারা যদি এই কিউট কিউট জিনিসগুলো যদি বড়দের অ্যাডাল্টের জন্য চান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডাল্টও দিতে পারবো। সাপোজ আপনারা মম অ্যান্ড ডটার বা সান অ্যান্ড ফাদার যদি এরকমও চান, তাহলেও আমরা সেটাও দিতে পারবো। সেটা হচ্ছে আপনারা যদি ফ্যামিলি প্যাকেজও চান, সেই ক্ষেত্রে এটাও পসিবল। আপনাদের কালারটা বলে দিতে হবে, আর আপনারা অ্যাডাল্ট সাইজ বা বেবি এইজটা বলতে হবে যে কত এইজে চাচ্ছেন, সাইজটা বলে দিলে আমরা মেক করে দিতে পারবো। বড়দের সাইজ বলার কোনো দরকার নেই, এটা আমাদের আছে। যদি আপনারা দিতে চান সেই ক্ষেত্রে আপনারা বলে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।